আপনি কোথা থেকে এসেছেন? ফরিদপুর থেকে ভাইয়া। ফরিদপুর? জি। আচ্ছা, তো আরিয়ানের দোকানের সন্ধানটা কোথায় পেয়েছেন? ইউটিউব থেকে দীক্ষা, তারপর আসছি তাদের সাথে। জি। আচ্ছা, তো আপনার ফোনে কি প্রবলেম ছিল? ওয়াটারে পড়ে আসছিল ভাইয়া, দুইটা মোবাইল একসাথে পানিতে পড়ে গিয়েছিল। জি। আচ্ছা, এখন কি মানে আপনার ফোনটা ঠিক হচ্ছে? জি ভাইয়া। ওনাদের প্রাইসটা কেমন? খুব চিপ রেটে রাখে তারা, মানে বাইরে যে কোনো দোকানে থেকে তারা খুব কম রাখে। তো ভাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো আপনার ফোনে কি প্রবলেম? মানে ফোনে ডিসপ্লেটা ভেঙে গিয়েছে। আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ করবেন নাকি? জি, সেজন্যই আসে। কি ফোন? J7 Pro 6s এর ডেট ছিল ফোনটা, এটা রানিং করা হয়েছে, কমপ্লিট করা হয়েছে। আমি একটা Redmi Note 9 ওয়াটার ড্যামেজ সেটের কাজ করতেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে চলে এসেছি মোতালেব প্লাজায়, আর আমরা এখন যাব হচ্ছে আরিয়ানের দোকানে। তো ওনাদের দোকানে আসলে কি কাজ করা হয় সব কিছুই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখানোর ট্রাই করব। চলুন যাওয়া যাক। We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays, and on we'll go. ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি আরিয়ানের দোকানে। আর তো ওনাদের লোকেশনটা হচ্ছে মোতালেব প্লাজা লেভেল 1-এ এবং শপ নাম্বারটা হচ্ছে 206। এখানে আসলে কিন্তু আপনারা আপনাদের ফোনের যেই কোনো প্রবলেম সার্ভিস করতে পারবেন একদম সস্তায়। তো চলুন শুরু করা যাক। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মোটামুটি ভালো আছে। আচ্ছা, তো ভাই কি ফোনের কাজ করছেন? এটা আমি Redmi Note 9 এর কাজ করছি। এটা কি সমস্যা হয়েছে? এটা সমস্যা হচ্ছে, এটা ওয়াটার ড্যামেজ ছিল। এটার আপনার পাওয়ার আইসিটা চেঞ্জ করলাম। পাওয়ার আইসি চেঞ্জ করার পরে এখন সেটটা রানিং হয়েছে। এখন সম্পূর্ণ এখন জি, এখন এটা রানিং হচ্ছে আর কি। এটা করতে কিরকম কস্ট লেগেছে? এটা আমি 2500 টাকা কাস্টমারের সাথে আমি কন্ট্যাক্ট করে নিয়েছি। আচ্ছা, 2500 টাকা? জি জি। আচ্ছা, ঠিক আছে। এটা ব্যাটারি সমস্যা ছিল, নারায়ণগঞ্জ দেখাইছিল, ভুলবশত তারা ওপ্পো সেটের একটা ব্যাটারি লাগিয়ে দিয়েছিল Redmi 7 4 এর ভিতরে। আচ্ছা, বাট এটা হলো ব্যাটারিটা ছিল BN4-এ, আর নারায়ণগঞ্জে মনে হয় ওপ্পো সেটের একটা ব্যাটারি লাগিয়ে দিয়েছিল আর কি, সেই জন্য ফোনটা একটু ট্রাবল করছিল আর কি। এখন কি সম্পূর্ণ? হ্যাঁ, সম্পূর্ণ এখন ঠিক আছে। এটা করতে আর কি কিরকম কস্টিং লেগেছে? এটা করতে 1000 টাকা খরচ হয়েছে। মাত্র 1000 টাকা না? জি জি, অরিজিনাল, হ্যাঁ একেবারে অরিজিনাল ব্যাটারি। এবং এই যে প্যাকেটটা, এই যে অরিজিনাল প্যাকেট, ইনটেক প্যাকেটের থেকে এই প্যাকেট। আচ্ছা, ঠিক আছে। ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছে। আচ্ছা, তো ভাই আপনি কি কাজ করছেন এখন? এখন আমি 6s এর ডেট ছিল ফোনটা, এটা রানিং করা হয়েছে, কমপ্লিট করা হয়েছে। এটা ডেট ছিল ফোন, হ্যাঁ ফুল ডেট ছিল। তো এটা করতে কিরকম কস্ট লেগেছে ভাইয়া? এটা কস্ট খরচ হয়েছে আপনার 2000 টাকার মতো কস্ট আসছে। এটা কি এখন ফুল ঠিক আছে? হ্যাঁ, এখন ফুল ঠিক আছে, কমপ্লিট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ফুল ঠিক আছে, ফুল কমপ্লিট। এছাড়াও আপনাদের এখানে আইফোনের মূলত কি কাজ করা হয়? আইফোনের সব রকম কাজ করা হয়, ওয়াইফাই আইসি, অডিও আইসি, NFC আইসি, নেটওয়ার্ক আইসি, মানে প্রত্যেকটা সমস্যার সমাধান করা হয় আইফোনে। এ থেকে জেড পর্যন্ত আইফোনের কাজ সমাধান করা হয়, চিপ লেভেল পর্যন্ত কাজ করা হয় আইফোনে। আমি একটা 6+ টাচ কাজ করে না, এটা মাদারবোর্ড থেকে প্রবলেম করে। 6+ কমন প্রবলেম, এটা সমাধান করতেছি। আচ্ছা, এটা মেইনলি হচ্ছে আপনার মাদারবোর্ড থেকে প্রবলেম, বোর্ডে প্রবলেম? জি, মাদারবোর্ড থেকে প্রবলেম হয়। আচ্ছা, আমরা যদি একটু বোর্ডটা দেখি, বোর্ডটার এই আইসিটা থেকে বেশিরভাগ সময় টাচ রেসপন্স চলে যায়। আচ্ছা আচ্ছা, কিন্তু এই বোর্ডটার ক্ষেত্রে এটা রিপ্লেস করার পরও টাচ সেন্সিটিভিটি ফিরতেছে না। তো এটার বর্তমানে যে টাচ পাওয়ার লাইনগুলো আছে, পাওয়ার আইসিটা চেক করতেছি, তারপর আসলে সমাধান করতে পারবো। এটা আপনার কস্টিং কিরকম লাগতে পারে? এটার কস্টিং আসে অ্যারাউন্ড 1500 টাকা। 1500 টাকার মধ্যে ফুল কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়? জি। আচ্ছা, ঠিক আছে। এছাড়া মনে করেন আপনারা আর মানে আপনি তো, আমি যতদূর দেখছি আইসির সব ধরনের কাজগুলো আপনি করে থাকেন, চিপ যে কাজগুলো? জি, একদম মাদারবোর্ড চিপ লেভেলের কাজগুলো করে থাকি। অ্যাপেলের মাদারবোর্ডের সকল ধরনের সমস্যা সমাধান করে থাকি। আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। জি ভাই। আমি একটা Redmi Note 9 ওয়াটার ড্যামেজ সেটের কাজ করতেছি। এটা আপনার জি, ওয়াটার ড্যামেজ এটা কাজ করতেছি। এটার মাধ্যমে এটা কি করা হয়? মানে এটার মধ্যে কি কাজ করা যায়? এটা এই যে মাইক্রোস্কোপ দেখছেন, এটা দিয়ে মাইক্রোস্কোপ দিয়ে আমার এই যে ধরেন আমি এখন যে আইসিটা ওঠাবো, আইসি ওঠানোর সময় আমার যদি এই সাইড থেকে কোনো পার্টস পড়ে যায়, কিংবা এই যে দেখতে পাচ্ছেন এগুলা জুম করে দেখা হয়েছে, এগুলো কোনো কিছু যদি উঠে যায় তাহলে আমি খুব সহজে এখান থেকে দেখতে পারবো।
যার কারণে আমরা মাইক্রোস্কোপ ব্যবহার করে থাকি, যাতে কোনো পার্টস পড়ে গেলে কিংবা কোনো সমস্যা হলে আমরা সহজেই ধরতে পারি। আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ওনারা খুব যত্ন সহকারে কাজগুলো করে থাকে। আইসি চেঞ্জ থেকে শুরু করে সব ধরনের কাজই কিন্তু ওনারা একদম সম্পূর্ণ স্বয়ংক্রিয়ভাবে কম্পিউটারের মাধ্যমে করে থাকে। আইসিটা উঠবে এখন, আমরা একটু দেখবো। দেখছেন আইসিটা উঠাইছি আমি, এখন আইসিটা চেঞ্জ করবো আর কি। আচ্ছা, আমরা একটু আইসিটা একটু দেখি। তো ভিউয়ার্স এই আইসিটা কিন্তু উনি মাত্র উঠিয়ে ফেললো, আপনারা দেখলেন একদম কম্পিউটারের মাধ্যমে ওই ফোন থেকে নাকি? এটা চেঞ্জ করবো এখন। আচ্ছা, এটা এখন নতুন আরেকটা লাগাবেন? নতুন আরেকটা লাগাবো। তো ভিউয়ার্স এখানে আসলে কিন্তু আপনাদের যে কোনো ফোন, আপনারা যে কোনো ফোনের যে কোনো প্রবলেম সলভ করতে পারবেন খুবই সস্তায়। তো এটার লোকেশনটা হচ্ছে মোতালেব প্লাজা লেভেল 1-এ, আরিয়ানের দোকান, এবং শপ নাম্বার হচ্ছে 206। চাইলে ডেসক্রিপশনে দেখানো নাম্বারে অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে আপনারা জেনে নিতে পারেন আপনাদের প্রবলেম, আরও বিস্তারিত জেনে নিতে পারেন প্রবলেমের ব্যাপারে, এবং আলাদা ডিসকাস করে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখছেন অথবা যারা ইউটিউবে দেখছেন প্রত্যেকে যদি ভিডিওটা শেয়ার করে দেন তাহলে অন্যের উপকার হবে। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।